তো বন্ধুরা সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এই যে আজকে আমাদের একটা নতুন খাট কিউ করা হবে। এটাকে ওয়ালনাট দিয়ে সাজানো হচ্ছে। এই যে আমাদের মিস্ত্রি কাজ করছে। এই যে আমাদের এটা বড় গাড়ি, ছোট গাড়িটা ওয়ালনাট দিয়ে সাজানো হয়ে গেছে। এটার উপরে গ্লেজ মারা বাকি আছে, এরপরে গ্লেজ মারা হবে। তো বন্ধুরা এই খাটটি 10-15 মিনিট পরে গ্লেজ মারবে। ওয়ালনাট দিয়ে যে সাজাচ্ছে আমাদের মিস্ত্রি। এই যে খাট, একটু পরেই গ্লেজ মারবে। এখন ওয়ালনাট দিয়ে সাজানো হচ্ছে বন্ধুরা। তো কেমন লাগছে সবাই বলবে খাটটি। এই যে আমাদের এশিয়ানের মাল, এশিয়ানের ওয়ালনাট দিয়ে কাজ করা হচ্ছে বন্ধুরা। আমরা এশিয়ানের ওয়ালনাট দিয়ে কাজ করি সব সময়। এশিয়ানের পিউ, এশিয়ানের ওয়ালনাট সব কিছু এশিয়ানের ব্যবহার করি আমরা। এই যে ওয়ালনাট করা হচ্ছে, এশিয়ানের ওয়ালনাট দিয়ে এরপরে গ্লেজ মারা হবে। এই যে আর কিছুক্ষণ পর গ্লেজ মারা হবে খাটটিতে। এখন পুরো খাটটাকে ওয়ালনাট দিয়ে সাজানো হয়েছে। কেমন লাগছে বন্ধুরা বলবে। একটা খাট, ওটা ছোট গাড়ি এটা। তো চলো আর কিছুক্ষণ পরে আবার পিউ মারার সময় দেখা হবে। তো বন্ধুরা এই যে আমাদের পিউ মারার কাজ আরম্ভ হয়ে গেছে। এই যে গ্লেজ মারছে, এই যে গ্লেজ মারছে। এই যে আমাদের প্রথম যে গ্লেজ এই যে মারছে। এই যে আমাদের প্রথম কোট গ্লেজ মারা কমপ্লিট। এটাতে, এটা ছোট গাড়ি, এটাতে গ্লেজ মারা কমপ্লিট। প্রথম কোট মারা হয়েছে, এখনও আর এক কোট মারা হবে এতে। তো প্রথম কোটেই গ্লেজ চলে এসছে। এটা হচ্ছে ছোট গাড়ি, এটা প্রথম কোটেই গ্লেজ চলে এসছে। খুবই সুন্দর একটা গ্লেজ এসছে। বড় গাড়িতেও গ্লেজ মারা হচ্ছে। এই যে এই যে বড় গাড়ির গ্লেজ মারছে। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে খাটটি কেমন হয়েছে। আমাদের এখানে সব রোড ফিনিশের কাজ, রোড ফিনিশের কাজ যে কাজ করা হয়, এখানে অন্য কোনো কাঠের কাজ হয় না। বড় গাড়িতেও প্রথম কোট মারা কমপ্লিট হয়ে গেল। এই যে প্রথম কোট কমপ্লিট হয়ে গেল বড় গাড়িতে। খুবই সুন্দর লাগছে বড় গাড়িটাও। এই যে প্রথম কোট মারা কমপ্লিট হয়ে গেল। এই যে বড় গাড়িতেও প্রথম কোট মারা কমপ্লিট হয়ে গেল। গ্লেজ চলে আসছে প্রথম কোটেই। এই যে প্রথম কোট মারা কমপ্লিট। এই যে ছোট গাড়িতে আবার মারছে। তো কেমন লাগছে বন্ধুরা বলবে।
এই যে দ্বিতীয় কোট চলছে ছোটো গাড়িতে, একটু পরে বড় গাড়িতেও দু কোট করে মারা হয়, বেশি পিউ মারলে আবার অসুবিধা আছে। এই যে দ্বিতীয় কোট চলছে, কেমন লাগছে বন্ধুরা সবাই বলবে। তো বন্ধুরা এই যে দ্বিতীয় কোট চলছে, তো চলো বন্ধুরা খাটটা পুরো কমপ্লিট করে তারপরে আবার দেখাচ্ছি, একটু পরে পুরো কমপ্লিট করে নিয়ে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে আমাদের খাট পুরো ফিনিশিং কমপ্লিট, পুরো গ্লেজ মারা কমপ্লিট। এই যে কেমন লাগছে সবাই বলবে। এই যে পুরো খাট কমপ্লিট হয়ে গেছে গ্লেজ মারা, কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। এটা হচ্ছে ছোটো গাড়িটা আর এটা হচ্ছে বড় গাড়ি, পুরো গ্লেজ মারা কমপ্লিট, পুরো খাটটা গ্লেজ মারা কমপ্লিট। এই খাটে কেমন লাগছে বলবে বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে, ভিডিওটা যেন সবার কাছে পৌঁছে যায়। সবাই কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এর মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।